চণ্ডী বলে ভাগ্যে সে আসিলাম আমি খেওয়ানির রূপ ধরি আর তে কারণে জাতি রক্ষা হইল ত্রিপুরারি আর নাইলে আজ খেওয়া গাটো কিতা হইতো আসলো। হ্যাঁ এই সব কথা হই মুখে আমি ব্রহ্মার বিধি আমি মুদির ওখানে বিচার দিব রে বল তোমার উপরে। হ্যাঁ এখানে বেন জায়গা না না হেমন্ত বিশ্ব শর্মা বেটা গরম এই সব কথা হই মুখে আমি ব্রহ্মার বিধি পরা রমণী দেখিয়া তোমার মজা যাইছি। তখন শিব বলে শোনো চণ্ডী তুমি আমায় করো ক্ষমা আনা জানি কইলাম দোষ তুমি মরে করো ক্ষমা। বেটির ভাও ধরলি তোরা গিয়া তখন। হ্যাঁ কারণ দোষ করছই তো দোষ করলে বেটাইতে বেটির ভাও ধরলে কোনো বেটা নাই। হ্যাঁ ওই যে আমায় করো ক্ষমা না জানি কইলাম দোষ তুমি মরে করো ক্ষমা। ধৈর্য ধরি তাকো গিয়া তুমি দিন 2-4 কয়েকদিনে আসি আমি দিগান্তর ফিরি স্বরূপে জানিলা শিব যাইবা দিগান্ত এটা হইতে চণ্ডী হইলা পশু পক্ষী চরে সবে বনে কেলি কৌতূহলে আবার নারী লইয়া শোনে তাহা দেখি মহাদেব লাগে বলিবারে আর অকারণে চণ্ডিকারে আমি ছাড়িয়া আইলাম করে। চণ্ডিকা জানিলা তাহা ধ্যান মগ্ন হইয়া ওই কালী দয়ে তীরে রইলে আবার বিল্লবিক্ষ হইয়া কুদার কারণে শিব খুলিলেন ঝুলি বাঙ্গ দুতুরা খায় গো আর বিষের গুলি গো আর বিষের গুলি আর ভূত প্রেত যক্ষগণ আবার নাচে চারিপাশে। শিবর তো ভূত প্রেত ঠুঙ্গা ডুঙ্গা তলইও কথা। হ্যাঁ ভূত প্রেত যক্ষগণ আবার নাচে চারিপাশে। শান্ত হইলা মহাদেবে তেজিয়া মহাকাম প্রচণ্ড রবির তাপে নিখলিলা গাম ললাট হইতে গর্ম পড়ে পদতলে আর মুসিয়া তুলিলা শিবই নেতের অঞ্চলে। নেত নিঙ্গাডিয়া গর্ম ফেলিলা ভূমিতে আর কামরূপা কন্যা গোটা হইলা আশ্রমিতে। অতি বড় সুলঙ্কন পরমা সুন্দরী আচম্বিতে বাম পাশে দেখে ত্রিপুরারি। শিব বলে কুতা হইতে আসিয়াছে তুমি কাহার কুমারী। আস্তে আস্তে নেতায় বলে আমার জন্ম হইল এইটাই একটু আগে আমার জন্ম হইছে আর তুমি বিনে বাপ আমার ত্রিজগতে নাই। এতে ক শুনিয়া ধ্যানে খরি চাইলা বুলানাতে জন্মেছে কুমারী দেখে নিজ গর্ম হইতে জন্মিল কন্যা এই জন্য নেতা নাম রাখিলা তা। আপনার অলঙ্কার দিয়া বুলানাথে আর নেতারে পাঠাইয়া দিলে এই কৈলাস পর্বতে। বিমাতার সনে সেতা রইলেন নেতা মন দিয়া শুনো কই পদ্মার জন্ম
পক্ষিণী কমা নামে পক্ষিণী পদ্মবনে তাকে আর মহাদেবের বীর্য তবে দেখিল সম্মুখে অমৃত অমৃত জানিয়া তারে বক্ষণ করিল। আসম্বিতে মহাদেবে দেখে বাম পাশে অমৃত জানিয়া তারে বক্ষণ করিল। দুই গোটা পক্ষী গিয়া উড়িয়া বসিল। পক্ষী সইতে নারে বীর্যের যে বল আর পক্ষিণী সইতে ভাঙ্গে বৃক্ষ তরুবর। পক্ষী বলে পক্ষী শুনো আমার বসন আর আজি কেন গাত্র মর করে বিধা পক্ষিণী বলে শোনো পক্ষীরা আরে গো কেনে বলে শোনো পক্ষীরা স্থলে বেশি দূরই নাই ওই যেন সকালে গেছলাই যেন হ্যাঁ দুই পক্ষী গেল চলি আর কাল